হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন টেক বাংলা 250 ইউটিউব চ্যানেল। আজ কথা বলবো একটি অ্যান্টি থেফট অ্যাপ্লিকেশন নিয়ে। এই অ্যাপ্লিকেশনের প্রধান কাজ হচ্ছে আপনি যদি এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড দেওয়ার পর অ্যাক্টিভেট করে দেন, তখন এই ফোনটি কেউ টাচ করলে সাথে সাথে অ্যালার্ম বেজে উঠবে। তো চলুন কথা বলবো, আমরা অ্যাপসটির ভিতরে প্রবেশ করে দেখেছি কীভাবে আপনারা এই ফোনটিতে অ্যালার্ম অ্যাক্টিভেট করে দিতে পারেন। তো তার জন্য প্রথমে অ্যাপসটিকে ওপেন করুন। অ্যাপসটিকে ওপেন করার পর দেখেন এখানে আপনারা আমরা টোটাল 5টি ইন্টারফেসের মাধ্যমে ফোনটিকে অ্যালার্ম অ্যাক্টিভেট করতে পারেন। যদি আপনার ফোনটা পকেটে থাকে তখন অন্য কেউ টাচ করলে অ্যালার্ম বাজবে। ফোন চার্জে রেখে আপনার কোথাও চলে গেলেন, তো অন্য কেউ এসে ফোন ধরলে অ্যালার্ম বাজবে। আবার মনে করেন আপনি ফোনটি অ্যাক্টিভেট করে কোথাও রেখে দিলেন, তখন ধরলে অ্যালার্ম বাজবে। অথবা আপনার ফোনটি অ্যালার্ম সেটিং করে কোথাও রেখে দিচ্ছে, অ্যালার্মটি খুঁজে পাচ্ছেন না, ফোনটি খুঁজে পাচ্ছেন, তখন হাতে তালি দিবেন, তো ক্লাস করলেও আপনাদের ফোনটি তখন অ্যালার্ম বেজে উঠবে। তথা আপনার ফোনটি এখন এখানে আছে, আপনি খুব সহজে খুঁজে বের করতে পারবেন। তো আপনারা যদি এখান থেকে মনে করেন অ্যান্টি পিক পকেটের অ্যালার্ম করতে চান, তো এখানে অ্যান্টি পিক পকেটে করবেন। তো আমাদের এখানে এটি হওয়া বর্তমানে অ্যাক্টিভেট আছে। তো এটা এরকম থাকবে না, এটা এরকম থাকবে। তো আপনারা যখন এটা অ্যাক্টিভেট করে দেবেন, তখন এটাকে ক্লিক করলে এটা সাথে সাথে এরকম হয়ে যাবে এবং কিছু সেকেন্ড উঠবে। কিছু সেকেন্ড ওঠার পরে এটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো অ্যাক্টিভেট হওয়ার পরে আপনি যে ফোনটি অ্যাক্টিভেট করেন, হ্যাঁ, আমার এখন বর্তমানে এটি অ্যাক্টিভেট হয়ে গেছে। তো অ্যাক্টিভেট হওয়ার পরে এটা যদি এখন পকেটে থেকে দেন, ফোনে পাওয়ার বান্ড অফ করে রেখে দেন, তখন এই ফোনটি যদি কেউ টাচ করে তখন আমার ফোনটিতে অ্যালার্ম বাজবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে তা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।